আচ্ছা বলুন তো, আপনি স্নিজিং অর্থাৎ হাঁচি দেওয়ার সময় চোখ দুটো বন্ধ করে দেন কেন? চোখ খোলা রেখে হাঁচি দিলে কি চোখের বল দুটি বাইরে চলে আসবে? আরে হ্যাঁ, আপনাকেই বলছি। আর শুধুমাত্র আপনিই নন, এই পৃথিবীতে বসবাসকারী 99% মানুষ হাঁচি দেওয়ার সময় তাদের চোখ বন্ধ করে দেয়। কিন্তু আপনি কি জানেন এটি কেন ঘটে? আর আমরা কেনই বা স্নিজিং অর্থাৎ হাঁচি দিই? তো চলুন, আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নেব এই সমস্ত প্রশ্নের সঠিক এবং ইন্টারেস্টিং উত্তর। প্রথমত, হাঁচি কেন হয়? হাঁচি একটি অনিচ্ছাকৃত প্রক্রিয়া। ছোট ছোট ধূলিকণা বা পরাগ আমাদের নাকে প্রবেশ করলে আমাদের নাক নিউক্লিয়াসে পরিপূর্ণ হয়ে যায় এবং সেগুলি নাকের চুলের মধ্যে বা অতি সূক্ষ্ম পর্দায় আটকে গিয়ে একটি জ্বালা সৃষ্টি করে। আর এই নাকের এই সূক্ষ্ম পর্দা আমাদের মস্তিষ্কের ট্রিগেমিনাল নার্ভকে সংকেত পাঠায়। ট্রিগেমিনাল নার্ভ হলো এমন একটি নার্ভ যা পেশি বা স্কিনের সংবেদনশীলতাকে সঞ্চালন করে। এরপর ট্রিগেমিনাল নার্ভ থেকে সংকেত যায় আমাদের মস্তিষ্কের মেডুলাতে, আর তারপর আমাদের বুক একটু প্রসারিত হয় এবং ফুসফুস পুরোপুরি বাতাসে পরিপূর্ণ হয়ে যায় এবং হাঁচি অর্থাৎ স্নিজিং হয়। আর এর গতিবেগ থাকে 150 কিলোমিটার/ঘন্টায়, অর্থাৎ একটি ঝড়ের গতিবেগের থেকে কম নয়। হাঁচির সময় আমাদের দেহ থেকে 5000 ফোঁটা জল বাইরে বেরিয়ে আসে। তাহলে হাঁচি দেওয়ার সময় আমাদের চোখ বন্ধ করে দিই কেন আমরা? একজন ব্যক্তি তার নিজের বাড়িটি যেমন পরিষ্কার করে, ঠিক সেই রকমই আমাদের শরীরের ভিতরে ধুলোবালি বা অ্যালার্জি প্রবেশ করলে আমাদের শরীর সেই আনওয়ান্টেড পার্টিকেলসগুলোকে বাইরে বের করে থাকে। আর সেগুলি যাতে পুনরায় আমাদের দেহে প্রবেশ করতে না পারে, তাই আমরা চোখ বন্ধ করে দিই। এছাড়াও আরও একটি কারণ হলো, হাঁচির সময় আমাদের মস্তিষ্কের হাঁচি কেন্দ্র খাদ্যনালী থেকে স্প্রিংটারে পেশি সংকোচনের আদেশ দেয়। আর এর মধ্যে রয়েছে চোখের পাতা নিয়ন্ত্রণকারী পেশি। আর আমাদের চোখ নিজে থেকেই বন্ধ হয়ে যায়। তাহলে কি চোখ খোলা রেখে হাঁচি দিলে আমাদের চোখ বাইরে বেরিয়ে আসবে? এই বিষয়ে বিজ্ঞানী হস্টন বলেন, চোখ খোলা রেখে হাঁচি দিলে চোখের বলগুলি বাইরে বেরিয়ে আসার সেরকম কোনো সম্ভাবনা নেই, কিন্তু এতে আপনার রক্তনালী ও চোখের ওপর কিছুটা এফেক্ট করতে পারে। তাই এই বিষয়টি কখনোই ট্রাই করে দেখবেন না। 1868 সালে দ্য টাইমস অফ আমেরিকার পত্রিকায় প্রকাশিত হয়, একটি মেয়ে হাঁচি দেওয়ার সময় চোখগুলি খোলা রেখেছিল এবং তার ফলে চোখের বলগুলি বাইরে বেরিয়ে চলে এসেছিল। পরে জানা যায় তার চোখের মধ্যে কিছু এফেক্ট ছিল,